আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ভিডিওটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করা এটাই যে সঠিকভাবে যদি আমি লালন পালন করতে পারি তো যে কোনো কিছু থেকে আমি সফলতা আনতে পারবো, সেটা বাণিজ্যিকভাবে হোক আর শখের বশেই হোক। এই যে দেখেন, আমার প্রতিটা খাঁচাতেই রৌদ্রের আলো যথেষ্ট পরিমাণে আসতেছে, যে কারণে পাখিগুলো সুস্থ সবল আছে। এই পাখিটা আমি দেখাচ্ছি, ভিতরে ডিম দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। দেখি এখন এটা কি অবস্থায় আছে। হ্যাঁ, 2টা ডিম দিছে, দেখতে পারতেছেন। তো এখানে কিছু কেজে বেবি আছে, যেরকম এই কেজি বেবি আছে, এই কেজি বেবি আছে। এই তো নিচে যেটা, এটা বেবি উড়ি করতেছে। ভালো লাগে এদের ডাকটা, আমার কাছে খুবই ভালো লাগে, যে কারণে আমি ঘুঘুটা নিছি। তো আমি কিছু ক্রিস্টেড ঘুঘুর অর্ডার দিচ্ছি, সেগুলো চলে আসবে খুব শীঘ্রই, দেখাবো ইনশাল্লাহ। খরগোশের আপডেটটা দেখাই আমি। আমার এখানেও রৌদ্র আসে, কিন্তু আমি তাদের একটু ছায়ার ব্যবস্থা করে দিই যাতে বেশি গরমে না থাকে, কারণ গরমে কি হয়তো জানেনই আপনারা খরগোশের কত বড় ক্ষতি হতে পারে। এই তো এবার এটাতে বেবি আছে, 5টা বেবি হয়েছে আলহামদুলিল্লাহ। সবগুলি সুস্থ সবল আছে, ঘুমায় আছে। খুব দুষ্টু এগুলো, এখনো চোখ ফুটেনি। এই ফিমেলটা আমার এখানেই বড় হয়েছে, এটার জন্ম আমার এখানেই। এই তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। নিষ্পাপ কীভাবে ঘুমায় আছে দেখেন, দেখতেই ভালো লাগে। ওদের দেখলে আমার সব কষ্ট সব সার্থক হয়ে যায়। তা আমি ঠিকমতো টেক কেয়ার যখন নেব, তখন অবশ্যই তার থেকে আমার রেজাল্ট আসবে। অবশ্যই এইটা প্রেগনেন্ট, এটা বেবি চলে আসবে অল্প সময়ের মধ্যে। আর যেটা বেবি দিছে ওইটার বাবা, এই যে বাম দিকেরটা আর ডান দিকেরটা সাথের পেয়ার। এই যে দেখেন, পানি দিতে গেছি, পানির মধ্যে বাটিতে যে ময়লা, এগুলি খেয়াল রাখতে হবে। পানি বাটিতে পটি করে দিচ্ছে, এটা এক্ষুনি আমার চেঞ্জ করে দিতে হবে। এটা খেলেই তাদের পেটে সমস্যা হবে। অবুঝ প্রাণী, তাদের দিকে আমাদেরই খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা তাদের নিয়ে আসছি, কেস বন্দি করে রাখছি। তাদের জিম্মাদারি আমাদের উপর, সাথে সাথে চেঞ্জ করে দিতে হবে যাতে অসুস্থতা না হয়। সুস্থ রাখতে হবে। এনিহাউ আমাকে একটু কষ্ট করতেই হবে, তাহলে আমি যে কোনো কিছুই পালি না কেন, সেটা যাই পালি না কেন, সবগুলি থেকে রেজাল্ট আসবে। তো আলহামদুলিল্লাহ, আমি এ পর্যন্ত যত কিছুই পালছি, আল্লাহর রহমতে সব কিছু থেকে আমি ভালো রেজাল্ট পেয়েছি, শুধুমাত্র একটু টেক কেয়ারের কারণে। যদি আপনারাও একটু টেক কেয়ার করতে পারেন, আলহামদুলিল্লাহ যে কোনো কিছু থেকে রেজাল্ট পেয়ে যাবেন। আর খরগোশের ব্যাপারে আমার চ্যানেলে প্লে লিস্ট আছে, সবাই গিয়ে দেখবেন ইনশাল্লাহ।